দর্শক আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন টেস্ট টিভি দ্য ইব্রাহিম শো। পুরো ভিডিও জুড়ে আমি আছি মোহাম্মদ ইব্রাহিম। দর্শক, গত পর্বে একটি ভিডিওতে বলেছিলাম আমি যে মাইক্রোফোন সম্বন্ধে, যে মাইক্রোফোন কোনটা ভালো সে ইত্যাদি ইত্যাদি, সেই বিষয়ে আমাকে অনেকে মেসেজ করেছেন যে সে সম্বন্ধে কথা বলার জন্য। তো তাই আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসছি। দর্শক, আমি যে মাইক্রোফোনটা দিয়ে কথা বলতেছি সেটা হলো বয়া M1, যে ক্লিপ মাইক্রোফোনটা, সেই মাইক্রোফোন দিয়ে একটি ইন্টারভিউ মাইক্রোফোন তৈরি করেছি। সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরব। তার আগে আমি একটা কথা বলে রাখি, সাউন্ড কোয়ালিটির জন্য আমি অলরেডি 4 থেকে 5টা মাইক্রোফোন কিনেছি। তার ভিতর একটা মাইক্রোফোন প্যানাসোনিক। তো আমি আসলে মাইক্রোফোন সম্বন্ধে ভালো কিছু জানতাম না, ভালো কিছু বুঝতামও না। আমি যখন শুরু করি তখন চিন্তা করলাম যে প্যানাসোনিক একটা মাইক্রোফোন নেই। এখন বয়া দিয়ে আগে কথা বলতাম, কিন্তু পরে চিন্তা করলাম যে সাউন্ড কোয়ালিটি একটু ভালো করার জন্য আর একটু ভালো মাইক্রোফোন নিতে হয়। সেই জন্য আমি প্যানাসোনিক একটা মাইক্রোফোন কিনি। সেই মাইক্রোফোনটা এই যে দর্শক, এটা হলো প্যানাসোনিক যে মাইক্রোফোনটা। আমি আপনাকে খুলে দেখাই। এটা আমি অনলাইনে আমার এক পরিচিত ভাই, তার কাছ থেকে আমি এটা নিয়েছিলাম, যে পেয়েছি। এটা হলো আপনার মডেল EM2800A। এই মডেলের একটা মাইক্রোফোন আমি নিয়েছিলাম, এবং সেটার সাথে যে BMCর স্টিকার যুক্ত, মানে এটা আমি আগে BMCর যখন ছিল তখন আমি এটা নিয়েছিলাম BMCর জন্য, সেজন্য BMCর নিউজ স্টিকার সহ এটা। তো আপনারা এটা তো দেখলেন। আপনাদের কি এটা আমি অনলাইন থেকে এক পরিচিত ভাই, বাসার একাডেমি নামে একটা চ্যানেল আছে, সেই চ্যানেল ভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম। সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, কিন্তু আসলে প্যানাসোনিকের ভিতরে মানে রিয়েল প্রোডাক্ট আপনি খুঁজতে গেলে মনে হয় না সহজে পাবেন। রিয়েল প্রোডাক্ট পাওয়াটা খুব কঠিন। তো আমাকে অনলাইনে এক পরিচিত সেই বাসার ভাই, উনি আমাকে বলছিল যে আমি বিডি শপের সম্ভবত অরিজিনাল প্রোডাক্ট পাওয়া যায়, সেজন্য আমি বিডি শপ থেকে পরে আরেকটা মাইক্রোফোন নিই। সেটা হলো যে প্যানাসোনিক, ঠিক একই মডেলের। এটা হলো EM2800A, ঠিক একই মডেলের এই মাইক্রোফোনটা আমি নিই। তো এটা ইউজ করার পরেও যে দেখছেন, সেটা আমি ভিতরে রেখে দিয়েছি। এটার নিচে আবার ফর্ম টম সব কিছু আছে। এটার নিচে ফর্ম, এই যে ক্যাবেল অনেক কিছু আছে। তো একটা জিনিস, এই যে বাসার একাডেমি ঢাকার বণিক নামে তার একটা ওয়েবসাইট আছে। সেই ওয়েবসাইট থেকে, এই যে ঢাকার বণিক নামে একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইট গেলে আপনারা অবশ্যই পাবেন। এই ওয়েবসাইট থেকে আমি প্রথম মাইক্রোফোন প্যানাসোনিকটা কিনি। সেটা সমস্যা হওয়ার কারণে ভাইয়ের সাথে আমি অনেক কথা বললাম। কথা বলার পরে আসলে কোনো সাজেশন পাইনি, আমি শুধু একটা সাজেশনই পাইছি যে
বাসার ভাই বলছিল যে আপনি বিডি শপ থেকে নেন, ওখানেও অরিজিনাল প্রোডাক্ট পাওয়া যায়। তারপরে আমি বিডি শপে অর্ডার করি। তো বিডি শপে অর্ডার করার পরে প্যানাসোনিক আমি আরেকটা নেই। এখন আমার কাছে 2টা প্যানাসোনিক প্রোডাক্ট আছে। একটা অলরেডি নষ্ট, ফার্স্টে যেটা নিয়েছিলাম সেটা নষ্ট, এটা এখন আর কোনো কাজে লাগে না। আর এটা এখন ভালো। এটা প্রবলেম হয়েছে, এটা ডিএসএলআরে ঠিকই চলে, ডিএসএলআরে প্রবলেম হয় না, কিন্তু মোবাইলেই প্রবলেম হয়। সবসময় তো আসলে ডিএসএলআর নিয়ে চলাফেরা করা যায় না, সেই জন্যে মোবাইলেও প্রয়োজন হয়। সে মোবাইল অলরেডি কনভার্টারও আমি 2-3টা কিনেছি, পরে দেখা যায় না আসলে কনভার্টারও সমস্যা। কনভার্টার ঠিক আছে, মাইক্রোফোনও ঠিক আছে, কিন্তু আসলে এটা সাপোর্ট নেয় না সবসময়। এটা হঠাৎ ধরে আবার হঠাৎ ছেড়ে দেয়, এরকম অনেক সমস্যা হয় এই প্যানাসোনিক মাইক্রোফোনটা। তো আমি বলবো যারা ইউটিউবে নতুন, যারা ইউটিউবে ভিডিও বানান, তারা প্যানাসোনিক মাইক্রোফোনটা যদি মোবাইল ইউজ করতে যান, প্যানাসোনিক মাইক্রোফোনটা অবশ্যই কিনবেন না। আমি সবসময় বলবো বয়া যে M1 যে মাইক্রোফোনটা আছে, ক্লিপ মাইক্রোফোন, এটা ইউজ করবেন, এটা অনেক বেটার, এটা হচ্ছে তো অনেক বেটার। তাহলে বলবো যে আপনাকে আরেকটা পরামর্শ দেব, এটা রেখে দিলাম। এছাড়াও আমি আরেকটা মাইক্রোফোন কিনেছি, এটা হলো ক্লিপ মাইক্রোফোন। এটা অলরেডি চায়না থেকে সরাসরি আনা। এটার ভিতরে একটা মাইক্রোফোন আছে বয়ারও MM1 যেটা, এটারও এইরকম ডবল মাইক্রোফোন, 2টা মাইক্রোফোন, দুইটা ক্লিপ আছে, এরকম একটা জ্যাক। ওটা অনেক ভালো, কিন্তু আমি আসলে বুঝতে পারিনি তখন, এটা আমি নিয়েছিলাম। এটা প্রবলেম হলো সাউন্ড তো বয়ার মতো সম্ভব না, যেহেতু এটার প্রাইসেরও অনেক ডিফারেন্স আছে, সেজন্য এটা বয়ার মতো হবে না, কিন্তু মোটামুটি চলে। কিন্তু প্রবলেমটা হলো আপনার যে এই যে জ্যাকটা আছে, সেটা আমি যদি ওটা মাঝে মাঝে মানে ডাইরেক্টলি হয়ে যায়, একটু লাড়াছাড়া যদি খায় না, তারপরে এটা এই অটোমেটিকলি কেটে যায়, অটোমেটিকলি ভিডিও সেভ হয়ে যায়, মানে প্রবলেম হয়, সবসময় খেয়াল রাখা লাগে। তো এটা তো গেল। তো এটা যাওয়ার পরে আপনার এখন আমি আপনাদের সামনে যেটা দিয়ে কথা বলছি সেটা হলো আমার লাস্ট মাইক্রোফোন। এটা বয়া দিয়ে আমি বানিয়েছি। তো আপনারা ইচ্ছা করলে পারবেন। এই ফোনটা এবং এই চ্যানেল প্লাগ, এটা এবং এখানে একটা SS এর রোলার আছে, সেই রোলারটা, এই দুইটা এই তিনটা আপনাকে, এই কাভারটা আপনাকে কিনতে হবে। এটা কেনার পরে আপনার যে বয়ার যে ক্লিপটা আছে, সেই ক্লিপটা এবং ফোমটা, এই দুটা খুলে ফেলে দিয়ে বা দুইটা আপনি রেখে দিয়ে শুধু যে মাইক্রোফোনের যে ইয়েটা আছে, এটা ভিতর দিয়ে ঢুকিয়ে এখানে একটা রাখা। আমি এখন খুলে দেখাতে পারতেছি না, যেহেতু আমি এখন আপনাদের সাথে কথা বলতেছি। তো আপনাদেরকে যেখান থেকে আমি নিয়েছি সেই লিঙ্কটা আমি আপনাদের সাথে, যেখান থেকে আমি এই প্রোডাক্টগুলো নিয়েছি সেই চ্যানেল এবং ভিডিওর লিঙ্কটা আমি আপনাদেরকে আমার ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেব, আপনারা ঘুরে দেখতে পারেন। তার অনেক রকমের মাইক্রোফোন তার কাছে পাওয়া যায়, অনেক মাইক্রোফোন। যারা নতুন ইউটিউবে যারা আসতেছেন, তারা অনেকেই অর্থনৈতিক প্রবলেমের জন্য ভালো কিছু করতে পারেন না। আমার সাজেশন হলো এটাই যে আপনারা প্রথমে শুরু করুন, যেভাবেই পারেন শুরু করুন। তো সেই জন্য আমি মনে করি যে বাসার একাডেমি নামে যে চ্যানেলটা আছে, বাসার ভাই, তার একটা ওয়েবসাইট আছে ঢাকার বণিক। তো আপনারা ওখানে যোগাযোগ করে ওনার সাথে, উনি একজন খুব ভালো মানুষ, ওনার সাথে যোগাযোগ করে আপনারা সেই প্রোডাক্টগুলো দেখতে পারেন এবং প্রয়োজন হলে নিতে পারেন। তো এই বয়ার কেবল দিয়ে
সেটা কিভাবে তৈরি করতে হয় আপনারা অলরেডি ওখানে ভিডিও দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। ভিডিও দেখে আপনারা এরকম একটা মাইক্রোফোন বানিয়ে নিতে পারেন। তো ওখানে সিস্টেম দেওয়া ছিল যে আমার এখানে যে বয়ার যে সুইচটা, সেই সুইচটা তো নিচে পড়ে থাকতো, ওখানে একটা জ্যাকের মতো দেওয়া ছিল। তো উনি যে সিস্টেমটা আমাকে দেখিয়েছে, কিন্তু আমি এটা অন্য সিস্টেম করেছি। আমি ডাইরেক্টলি এখানে কিছু তার ছিল সেটা ভিতরে ঢুকিয়ে এই যে জ্যাকটা এই যে বয়ার যে সুইচটা, সেই সুইচটা এখানে ভিতরে ঢুকিয়ে এখানে কস্টিপ লাগিয়ে দিয়েছি। তো কস্টিপ লাগিয়ে দেওয়ার পরে সেটা এখন এটা লাড়াচাড়া করবে না। অনেক সময় দেখা যায় কি যে এটা ঝুলে থাকার পরে টান খায়, আর এটা একটা বিরক্তকর লাগে, সেই জন্য এটা ঢুকিয়ে দেওয়া হয়েছে। এখন এটা অনেক সুন্দর হয়েছে। তার তো অনেক লম্বা তার, তো এটার ভিতরে অল্প একটু ঢুকিয়ে দিলে সমস্যা নেই, তার সমস্যা হবে না। সেই জন্য এই ক্লিপটা এই যে সুইচটা আছে, এই সুইচটা কিছু ঢুকিয়ে এখানে কস্টিপ লাগিয়ে দিয়েছি। আর এখানে ইচ্ছা করলে আপনারা চ্যানেলের যে স্টিকার লাগাতে পারবেন। আমি এখন লাগাইনি, তো আমি সামনে লাগাবো, যেহেতু আমি নতুন, আমার আগের যে নাম ছিল সেই নামে স্টিকার ছিল। এখন যেহেতু আমি নতুন চ্যানেল নাম চেঞ্জ করেছি, সেজন্য আমার স্টিকারটা আবার নতুন করে লাগাতে হবে। তো দর্শক, আপনারা তো বুঝলেন যে আসলে মাইক্রোফোন সম্বন্ধে। মাইক্রোফোনের যে অনেকেই অনেকভাবে মাইক্রোফোন ইউজ করে। অনেক সময় এখনকার যে দামি সেটগুলো আছে সেগুলার মাইক্রোফোন ছাড়াই সাউন্ড সিস্টেম অনেক ভালো হয়, কিন্তু প্রবলেম হয় কি, সেটা তো দূর থেকে তো আর সাউন্ড নেওয়া যায় না। সেই জন্য একটা মাইক্রোফোনের অবশ্যই প্রয়োজন পড়ে। তাছাড়াও আপনাদেরকে বলতে ভুলে গিয়েছি, আমি কিন্তু বয়ার যে MM1 যে একটা মাইক্রোফোন, বয়া MM1 যে মাইক্রোফোনটা আছে, যে আপনার দেখুন, এই মাইক্রোফোনটাও আমি নিয়েছি। এটা শুধু ব্লগিং করার জন্য বা বাহিরে গেলে ভিডিও করার জন্য, কথা বলার জন্য সেই মাইক্রোফোনটা আমি নিয়েছিলাম। এই যে এই মাইক্রোফোনটা আমি নিয়েছিলাম। এটা মাইক্রোফোন আপনাদেরকে খুলে দেখাইলে আপনারা বুঝতে পারবেন। এই যে এটা হলো অরিজিনালি মাইক্রোফোন, আর এটা হলো একটা স্ট্যান্ড, যেটা মোবাইলে ব্লক করার সময় মোবাইল এটাতে ফিট করতে হয়, আর উপরে এই মাইক্রোফোনের এটা লাগাতে হয়, আর এখানে মোবাইলটা থাকে, আর এটা হলো জ্যাকটা। তো প্রবলেম হচ্ছে, আমি যখন দ্বিতীয় ব্লগটা যখন করি, তখন আমি আমার ফ্রেন্ড, আমরা দুটা বাইক নিয়ে গিয়েছিলাম যমুনা সেতু। তো আপনাদের সাথে বলতে ভুলে গিয়েছিলাম যে আমরা যখন যমুনা সেতু থেকে আবার ফিরে আসি, তখন আমরা চিন্তা করলাম যে আমরা আরেকটু ঘুরি। তখন আমরা চিন্তা করলাম যে মহেরা জমিদার বাড়ি যাব। তো আমরা মহেরা জমিদার বাড়ি যাই, কিন্তু আসার সময় আমার দুর্ঘটনা, একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তো মহান আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটেনি। তো তখন আমি আমার ফ্রেন্ড একটু আঘাত পেয়েছিলাম, আমার ফ্রেন্ড একটু বেশি পাইছে, আমি একটু কম পাইছি। তো আল্লাহ রহমত করছে, আমার ফ্রেন্ড যেটা ছিল মেহেদি, সাগর, আমি এবং সীমন্ত ভাই ছিল। তো মেহেদি মোটামুটি একটু ব্যথা পেয়েছিল, তো এখন আল্লাহর রহমতে সুস্থ। তো ওর সেই দিন আসার সময় অ্যাক্সিডেন্টের কারণে আমার এই যে জ্যাকটা আছে, সেই জ্যাকের এই মাথাটা ভেঙে যায়। এই মাথাটা ভেঙে যাওয়ার কারণে এটা আমি ঠিক করতে পারিনি আর। তো আমি অনেক চেষ্টা করছি, এটা ঠিক করতে পারিনি। পরে আমি ভিডি শপ থেকে আমি এই কনভার্টারটা নিয়েছি। এই কনভার্টারটা মূলত এই যে 350 টাকা নিয়েছিল, এই কনভার্টারটা আমি নিয়েছি। তো এটা বাইরে যখন ব্লগ করতে যাই তখন আমার এটা প্রয়োজন পড়ে, বা বাইরে যখন কোনো ভিডিও করতে যাই তখন এটা আমার প্রয়োজন পড়ে।
তাছাড়া এটা প্রয়োজন পড়ে না। তো আপনারা দেখুন, সরি আমি আসলে এই কনভার্টারটা ভাঙে যাওয়ার পরে আমি যে কনভার্টারটা নিয়েছি সেটা 450 টাকা। এই যে বিডি শপের যে মেমো, ভিডিও শপের, এখানে আমার আরও বিডি শপের কিছু মেমো আছে, আমি 2-3টা জিনিস বিডি শপের থেকে নিয়েছি। তো আর আপনারা যদি ঢাকার বণিক থেকে ঠিক এই সিস্টেম করে আপনারা নিতে পারেন, অনেক ভালো। এই যে ঢাকার বণিক, আপনারা একটু দেখেন, এই যে ঢাকার বণিক, এটা ঢাকার বণিক থেকে এই যে 2-4 দিন আগে আসছে, ঢাকার বণিক থেকে আমি নিয়েছি। তো এই হলো আজকের ভিডিও, আপনারা জানতে চেয়েছিলেন তাই আপনাদেরকে জানালাম। আশা করি এই ভিডিওটা দেখে আপনারা উপকৃত হবেন, এবং আমিও অনেক কিছুর পর ভালো কিছু এখান থেকে বেরিয়ে আসছে। আমি 4টা 5টা 6টা মাইক্রোফোন কেনার পর এখন মোটামুটি বুঝতে পারছি আসলে কোন মাইক্রোফোনটা ভালো, কেমনে কি এটা বুঝতে পারছি। অবশ্যই আপনারাও বুঝতে পারছেন। আর আমার চ্যানেলে যারা নতুন আসছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন। আমাকে অসংখ্যভাবে সাপোর্ট করুন। আমি আপনাদেরকে অনেক ভালোবাসি, আপনারাও আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন। আর সামনে আপনাদেরকে আরও নতুন ভালো ভালো ভিডিও উপহার দেব, এবং আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান সেই মতামত আমাকে কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সেই রকম ভিডিও উপহার দেওয়ার জন্য। দেখা হবে আবারও নতুন কোনো পর্বে, নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।